কবিতায় কি যায় বলা সব মনের কথা? শব্দ জালে যায় কি ধরা চঞ্চলতা? প্রাণের, ধ্যানের, প্রতিরোধের, প্রতিবাদের, প্রতিশোধের শক্তি এবং দুর্বলতা। অদ্ভুত আধার এক এসেছে পৃথিবীতে আজ। যারা অন্ধ সবচেয়ে বেশি আজ চোখে দেখে তারা, যাদের হৃদয়ে কোনো প্রেম নেই, প্রীতি নেই, করুণার আলোড়ন নেই। পৃথিবী অচল আজ তাদের সুপরামর্শ ছাড়া, যাদের গভীর আস্থা আছে আজও মানুষের প্রতি। এখনো যাদের কাছে স্বাভাবিক বলে মনে হয় মহৎ সত্যবাদী কিংবা শিল্প অথবা সাধনা, শকুন ও শেয়ালের খাদ্য আজ তাদের হৃদয়ে। একবার মাটির দিকে তাকাও, একবার মানুষের দিকে। এখনো রাত শেষ হয়নি, অন্ধকার এখনো তোমার বুকের ওপর। কঠিন পাথরের মতো তুমি নিঃশ্বাস নিতে পারছো না। মাথার ওপর একটা ভয়ঙ্কর কালো আকাশ এখনো বাঘের মতো থাবা উঁচিয়ে বসে আছে। তুমি যেভাবে পারো এই পাথরটাকে সরিয়ে দাও, আর আকাশের ভয়ঙ্করকে শান্ত গলায় এই কথাটা জানিয়ে দাও, তুমি ভয় পাওনি। মাটি তো আগুনের মতো হবেই যদি তুমি ফসল ফলাতে না জানো, যদি তুমি বৃষ্টি আনার মন্ত্র ভুলে যাও। তোমার স্বদেশ তাহলে মরুভূমি। যে মানুষ গান গাইতে জানে না, যখন প্রলয় আসে সে বোবা ও অন্ধ হয়ে যায়। তুমি মাটির দিকে তাকাও, সে প্রতীক্ষা করছে। তুমি মানুষের হাত ধরো, সে কিছু বলতে চায়। গণতন্ত্রে আস্থা রেখেছি চিরকাল, ভেবেছি সমাজতন্ত্রে আত্মার মুক্তি, মানবতার স্বাধিকার। তবে সাম্য আজও সোনার হরিণ। গণ অধিকারে এ ওর ভয়ে ভীষণ অস্থির। কারো কাছেই বুঝি মুক্তির ছাড়পত্র নেই, হয়তো কোথাও মনুষ্যত্ব নেই বলে। তবু শহীদের রক্তে বার বার ভিজে যাচ্ছে মাটি। আমার আনুগত্য রাখি কোথায়, কোথায় রাখি আমি? দেশের শিরদাঁড়াটা বেঁকে গেছে। মানুষ আলোকে বিদায় দিয়েছে অনেক দিন।
এক অদ্ভুত শূন্যতার জালে মানুষ ঢাকা। অন্ধকার মাটিতে মরার গন্ধ, রাস্তার খোয়ায় খোয়ায় শোকের টুকরো। আজ কত সহজে একটা মানুষ অপরকে খুন করছে। কাক, চিল, বাঁদর, শেয়াল, শুয়োর, ভালুকও তার স্বজাতিকে এমনি নিঃশব্দে খুবলে খায় না। কি লিখব? কলমে শুধু অন্ধকার গড়িয়ে পড়ে। বুদ্ধ যিশুরা শুধু মিছে মিছে জীবনটা দিলেন। তাদের কথাগুলো ফানুষের মতো আকাশে ভাসছে। হিংসা কমেনি, বরং বেড়েই চলেছে। বেড়েছে হত্যা, লুণ্ঠন, ধর্ষণ, ছিনতাই, রাহাজানি আর মিথ্যার জীব অক্টোপাসের মতো চতুর্দিকে নড়ছে। সত্যের কি মৃত্যু হয়েছে? কারো চোখে জল নেই। সত্যের সব যাত্রায় কি একজন শ্মশান বন্ধুও খুঁজে পাবো না? সকলেই আজকাল স্তাবকতা করে জনতার। স্বৈরাচারী, রাজনীতি ব্যবসায়ী ও তাত্ত্বিকেরা তো বটেই। জনতার কবি সম্প্রদায়ও অক্লান্ত স্তাবকতা করে জনতার। স্তাবকতা আত্ম উন্নতির উপায় মাত্র, এতে জনতার কোনো লাভ নেই। স্বৈরাচারী স্তাবকতা করে সিংহাসনে টেকার জন্যে, রাজনীতি ব্যবসায়ী স্তাবকতা করে সিংহাসনে ওঠার আশায়। তাত্ত্বিকেরা স্তাবকতা করে কারণ তাদেরও চোখ নিবদ্ধ সিংহাসনের আশেপাশে। জনতার কবি সম্প্রদায়ও লাভের আশায় স্তাবকতা করে জনতার। তবে যে প্রকৃত কবি, যার ভালোবাসা বিশুদ্ধ, প্রকৃত, সে স্তব করতে পারে, কিন্তু স্তাবকতা করে না কখনো। সে জানে জনতাও দেবতা নয়, জনতাও বিপথগামী হয় অন্ধকারে, পদস্থলিত হয় পিচ্ছিল রাস্তায়। তাই সে স্তাবকতার বদলে নিজেকেই করে তোলে অগ্নিশিখা। জনতা তখন পথ খুঁজে পায়। জনতা অনুসরণ করে কবিকে। কবি, অগ্নিশিখা কখনো অনুসরণ করে না জনতাকে। কতগুলো মুখ আছে আকাশের মতোই মৌন, যে কোনো মুহূর্তেই বজ্রপাত হতে পারে। কতগুলো চোখ সব দেখেও চুপ করে থাকে, যাতন্ধ দেখে নাই কিছুই। কতগুলো কান শুনেও শোনে না, বধির, তবু শুনে রাখে, মনে রাখে চিরদিন, পৃথিবীর ইতিহাসের মতো। কতগুলো মন আছে, কি অপদার্থ, অবুঝ শিশু, বোঝে না কিছুই, কেমন হা মেরে থাকে হাবা। এই সব মুখ, মন, চোখ, কানগুলো এত সব শব্দ শোয়ে শোয়ে নিঃশব্দ হয়ে গেছে। মৌন মিছিলের মাউথ স্পিকারগুলো গর্জে উঠলে সহসা না জানি কোন অগ্নুৎপাত ঘটে বিধ্বংসী। আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে। মুখে হাসি, বুকে বল, তেজে ভরা মন, মানুষ হইতে হবে।
এই যার পণ। বিপদ আসিলে কাছে হও আগুয়ান, নাই কি শরীরে তব রক্ত মাংস প্রাণ? হাত পা সবারই আছে, মিছে কেন ভয়? চেতনা রয়েছে যার, সে কি পড়ে রয়? সে ছেলে কে চায় বলো? কথায় কথায় আসে যার চোখে জল, মাথা ঘুরে যায়। সদা প্রাণে হাসি মুখে করো এই পণ। মানুষ হইতে হবে মানুষ যখন, কৃষকের শিশু কিংবা রাজার কুমার, সবারই রয়েছে কাজ এ বিশ্ব মাঝার। মনে প্রাণে খাটো সবে, শক্তি করো দান, তোমরা মানুষ হলে দেশের কল্যাণ। কিছুটা বদলাতে হবে মাসি, কিছুটা বদলাতে হবে সুর। সাতটি ছিদ্রের সূর্য, সময়ের গাঢ় অন্তঃপুর। কিছুটা বদলাতে হবে মাটির কনুই, ভাঁজ। রক্ত মাখা দুঃখের সমাজ কিছুটা বদলাতে হবে। বদলে দাও, তুমি বদলাও, নইলে এক্ষুনি ঢুকে পড়বে 5 জন বদমাশ খুনি। যখন যেখানে পাবে মেরে রেখে যাবে তোমার সংসার বাঁশি আঘাটার নাও। বদলে যাও, বদলে যাও, কিছুটা বদলাও। আমি জরাজীর্ণ ফুটপাতে বেওয়ারিশ এক লাশ। আমি মুক্ত আকাশের মুক্ত পাখি। আমার বুকের ভেতর জমাট পাথর। আমার কণ্ঠে প্রতিবাদী স্লোগান। আমি নজরুল, আমি জীবনানন্দ। আমার বুকের ভেতর বাংলা মাটির ঘ্রাণ। আমার চোখের ভেতরে ছোট্ট শিশু, হাতে উড্ডীয়মান লাল সবুজের পতাকা। আমি ঝর্ণার স্রোতধারা, আমি আকাশের চাঁদ। আমার সারাটা শরীর রক্তে মাখামাখি। আমার শক্ত হাতের পেশি বাংলা মাটিকে আঁকড়ে ধরা। আমি শান্ত, আমি চঞ্চল, আমি উন্মাদ, আমি ইতিহাস। আমাকে কি চিনতে পারো? চিনতে পারো আমায়? ইতিহাসের বাঁকাচোরা অলিগলি ধরে দেশে দেশে যুগে যুগে ঝরেছে অনেক রক্ত। রাজপথে, ফসলের ক্ষেতে, মিছিলে মিছিলে অবিরাম অনর্গল গড়ায় মানুষের শোণিত প্রবাহ। মেহনতি মানুষের, শ্রমিক, মজুর, কৃষকের, প্রতিবাদী মানুষ ঢেলেছে পাঁজরের রক্ত ঢের। অধিকার আদায়ের লড়াইয়ে স্বেদ ও নুনের সঙ্গে ইতিহাসের ধূসর পাতায় একই পুনরাবৃত্তি, রক্তাক্ত অধ্যায় শুধু। পাতার পর পাতা কেবলই রক্ত লাঞ্ছিত। যুদ্ধে, মাড়িতে, আন্দোলনে, রিপুর অসম্বৃত প্রকাশে প্রকৃতিও ঢালে রক্ত ফুলের উচ্ছ্বাসে। ফলের সম্ভারে, সূর্যোদয় ও সূর্যাস্তের রক্তাম্বর মেঘে নারী ও প্রকৃতি নিজ নিজ উদরে ধরে জীবনের অনন্ত প্রবাহ। ওই শোনো রক্ত সাগরের কুলকুল ধ্বনি। লাল, কালো, সাদা পিত সব ধমনীতেই প্রবাহিত লাল রক্তস্রোত। সমস্ত ঝরা রক্তের লাল নিয়েই
লাল পতাকার অভ্যুত্থান। যে পতাকা শ্রমজীবী মানুষের, সংগ্রামী সাথীদের সাহস, শপথ, অঙ্গীকার ও লড়াইয়ের ধ্রুব নিশান, ওরে পথ পথ শান্তি, প্রগতি, স্বাধীনতার বার্তাবহ, শৃঙ্খল মুক্তির লক্ষ্যে অবাধ, অনন্ত ও অনিঃশেষ। এত কিছু ঘটছে এখানে, এত রক্ত, এত উন্মাদনা, রক্তমাখা বিষতীর এত ছুঁড়ছে মানুষ, এত নিয়েছে বল্লম হাতে, এতবার কুরুক্ষেত্র হয়েছে এখানে। পৃথিবীতে এতবার হয়েছে তাণ্ডব, এতবার নেমেছে আঁধার, এতবার হয়েছে এখানে ঝঞ্ঝা, ধূলিঝড়, ভীষণ কুয়াশা, হয়েছে দারুণ খরা, দাবদাহ, পিশাচের উন্মত্ত উল্লাস। এতবার লজ্জায় ঠেকেছে মুখ, অসহায় নারী ফেলেছে চোখের জল তারা। এই গ্রহে এতবার রক্তপাত, তিমিরে উৎসব, এত কিছু ঘটেছে এখানে, তবু এখনো এখানে ফোটে ফুল, এখনো এখানে নেমে আসে আলোকিত ভোর। এখানে এখনো অনাবিল নদী বয়ে যায়। এত কিছু ঘটেছে এখানে, তবুও এখনো চেয়ে থাকি পৃথিবীর দিকে। এখনো এখানে কল্লোলিত সূর্যোদয় হয়, খল খল হেসে ওঠে শিশু। চতুর্দিকে জড়িয়ে আছে শ্যামল পরিবেশ। তোমরা সবাই চিনতে পারো সে আমাদের দেশ। পাহাড় ঘেরা, ছায়ায় ঢাকা, মেঘের গায়ে আবির মাখা, একটানা সে পাখির কুজন হয় না কভু শেষ। তোমরা সবাই চিনতে পারো সে আমাদের দেশ। ক্লান্ত দেহে পুলক জাগায় রাখাল ছেলের বাঁশি, ঝিলপুকুরে তারার মতো শ্যাওলা ফুলের হাসি। নতুন ধানের সবুজ পাতে, শিশির ঝড়ে নিঝুম রাতে, প্রভাত রবির কিরণ লেগে ধরছে নতুন বেশ। তোমরা সবাই চিনতে পারো সে আমাদের দেশ। জ্যোৎস্না রাতে নদীর বুকে চাঁদের ঝিলিমিলি, ভাটিয়ালি গানের তালে নৌকা চলে দুলি। ঝিঝি ডাকা বনের ফাঁকে জোনাকিরা আলোক মাখে, ছয়টি ঋতুর ফুল ফসলে ঘুচায় মনের ক্লেশ। তোমরা সবাই চিনতে পারো সে আমাদের দেশ। নবপ্রজন্ম, তোমরা জেগে ওঠো প্রচণ্ডভাবে। হারিকেন, টাইফুন আর কাল বৈশাখীর মতো বিকট বিস্ফোরণে তছনছ করে দাও ওই শয়তান, শোষক, তোষক, রক্তখেকো মানুষরূপী হায়নার দলকে, যারা মুখে আপ্তবাক্য উচ্চারণে মিথ্যার বেশাতি করছে, নিজেদের বাহাদুরি ডামাডোল বাজাতে ব্যস্ত, গরিব দুঃখীর জীবন নিয়ে করছে ছিনিমিনি খেলা। যারা নিজেদের আরাম আয়েশ আখের গোছাতে ব্যস্ত, সেই সাধু শয়তানদের ধ্বংস করো তোমরা নবপ্রজন্ম। তোমাদের সাহস, শক্তি, কর্মক্ষমতা আছে, তোমরা অমিত, তাজা।
তোমাদের বিচার বুদ্ধি তীক্ষ্ণতা দিয়ে পরাস্ত করো চিহ্নিত শত্রুদের, যারা তোমাদের বেকার অসহায় জীবনের জন্য দায়ী, যারা তোমাদের শিক্ষার সুযোগকে খর্ব করেছে, যারা তোমাদের মুখের গ্রাস কেড়ে নিচ্ছে, যারা তোমাদের জীবন নিয়ে ব্যবসায় মেতেছে, যারা তোমাদের মাদকাসক্ত করেছে, যারা তোমাদের সুস্থ সুন্দর জীবন কেড়ে নিয়ে সন্ত্রাসী শয়তানে পরিণত করছে, যারা ছলে বলে কৌশলে তোমাদের জীবনকে পঙ্গু করে দিচ্ছে, সেই সব হায়েনাদের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়ো, ধ্বংস করে দাও জীবন বিধ্বংসী শত্রুদের, যারা তোমাদের মা বোনের ইজ্জত সম্ভ্রম লুণ্ঠনে তোমাদের ব্যবহার করছে, সে আগ্রাসী শত্রুদের বিনাশ করো। মিথ্যা বিকৃত ইতিহাস বানিয়ে জাতিসত্তা ধ্বংসের কাজে লিপ্ত যারা, নির্মূল করে দাও তাদের। তোমরা জেগে ওঠো নবপ্রজন্ম, অন্যায় অবিচার শোষণ বঞ্চনার বিরুদ্ধে তোমরা জেগে ওঠো প্রচণ্ডভাবে। মানুষ যখন মানুষ ছিল না, তখন যুদ্ধ করত, খাবারের জন্য, নিজস্ব রমণীর জন্য, ব্যক্তিগত অধিকার আর মাটির সীমানার জন্য। যেমন আজও এক অরণ্যের সিংহ অন্য আরেক অরণ্যে হরিণ ধরতে এলে যুদ্ধ হয়। তার প্রিয় বাঘিনীর দিকে অন্য বাঘ তাকালে প্রেমিক বাঘটি রক্তবর্ণ ক্রোধে হুঙ্কার দিয়ে ওঠে। কিন্তু এসব তো সিরকা ৩,০০০ বছর আগের ফেলে আসা ইতিহাসের ছেঁড়া পাতার কাহিনী। মানুষ এখন নীল নদের গোলাপ বাগানে, সিন্ধু উপত্যকার সবুজ ঝাউবনের স্বপ্নময় পথে, আর ইউফ্রেটিসের তীর ধরে হেঁটে এসেছে অনেকটা দিগন্ত। দেখেছে সোনালি শস্যক্ষেত্রে গর্ভিণী ফসলের ঢেউ, ফুলের বর্ণালী রামধনু, আর গেরস্থের সন্ধ্যার তুলসী মঞ্চ। শান্তি সেখানে স্নিগ্ধ প্রদীপ হয়ে জ্বলতে থাকে। মানুষ এখন জয় করেছে ছায়াপথ, আর কালপুরুষদের দর্পিত পায়ে হেঁটে বেরিয়েছে চাঁদের দিকচক্রবালে। দমন করেছে ঈর্ষা এবং মাৎসর্যের তীব্র কোলাহল। তাই এত সব বিজয় গৌরবের পরেও মরুভূমির নিচে এক টুকরো লুকোনো ঐশ্বর্যের স্বার্থে মানুষ আবার ফিরে যেতে চাইছে ৩,০০০ বছরের ফেলে আসা অন্ধকার রাস্তায়। তার মানুষের পোশাক খুলে লজ্জাহীনভাবে দাঁড়াতে চাইছে পশুদের পংক্তিতে, হিংস্র কুটিল দস্তুর চেহারায়। এবার তাই আমাদের আন্দোলন শুরু করতে হবে, এক বিকল্প যুদ্ধের সন্ধানে। দেশ তো কোনো দোষ করেনি, দোষ করেছে মানুষ। কিছু লোভী স্বার্থান্বেষী দুর্নীতিবাজ মানুষ। পাপ করেনি ক্ষুধায় যাদের পাকস্থলী ভরা, পাপ করেছে জ্ঞান পাপী আর উচ্চ পদস্থরা। আত্মস্বার্থে দেশের স্বার্থ যারা করেছে বিক্রয়, তারা আমাদের দেশের শত্রু, দেশের বন্ধু নয়। দেশ তো কোনো দোষ করেনি, দোষ করেছি আমি। মানিনি আমার দেশ কখনো আমার চেয়ে দামি। দেশ তো কোনো দোষ করেনি, দেশ আমাদের মাতা,
এই দেশেরই মাঠে ঘাটে তার স্নেহের আঁচল পাতা। দেশ তো কোনো দোষ করেনি, দেশকে ভালোবাসো। তুমি দেশের দুঃখে কাঁদো, তুমি দেশের সুখে হাসো। দেশ মাতাকে কষ্ট দিয়ে দোষ করেছে যারা, তাদের মাথায় বজ্র হেনে আনো মুক্ত ধারা। স্বর্গাদপি করিয়সী আমার জন্মভূমি, আমার জীবন, আমার যাপন, আমার মরণ তুমি।